हेलो गाइस, गुड मर्निंग एंड वेलकम बैक टू माई चैनल झुमा किचेन। आज के एक चिकेन रेसिपि निये हाजिर होयेछि, तार साथे आछे आमेर डाल। तो भिडियोटा शेष अब्दि देखबेन, भालो लागले एक लाइक करबेन, शेयर करबेन, सबस्क्राइब करबेन आमार चैनल झुमा किचेन। चिकेनटा এই যে ধুয়ে রেখে দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ বাটা দিচ্ছি, রসুনটাকে বেটে রেখেছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, নুন, এটার মধ্যে টমেটোটাকে পেস্ট করে রেখেছি, তার সাথে সস দেওয়া আছে, টমেটো সস, পোস্ত বাটা, দই, একটু চিনি দিয়ে দিচ্ছি, বাটার দিচ্ছি, নারকেলের দুধ, এটা এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এটা মেখে নিচ্ছি হাত দিয়ে। চিকেনের রেসিপিটা এইটা এত তাড়াতাড়ি হবে, এটা আমি ভাপা বানাবো। তো বাড়িতে কোনো অতিথি যখন আসে দেরি করে, তখন ভাবি যে কি রান্না করব। তো এইরকমভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা ঢেলে নিচ্ছি টিফিন বক্সের মধ্যে। এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এটা জল বসিয়ে দিচ্ছি, মাঝে এটা দিয়ে দিলাম, এটা বসিয়ে দিচ্ছি। এটার মধ্যে কোনো কড়াই খুন্তি কিচ্ছু দরকার নেই, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এটা ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবারে 10 মিনিট হয়ে গেল, এরপরে হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি এটার মধ্যে। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, ওপরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাংস দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন মাংস 10 মিনিটে, মাংস খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমার 10 মিনিট লাগবে পুরো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, ফোড়ন দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি,
তার সাথে একটু চিনি দিচ্ছি। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এদিকে মশলাটাও ভাজা হয়ে গেছে, ডালটা এর মধ্যে ফেলে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম আমটা, এই ভেজে রাখা আমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যা গরম পড়েছে, এখন এই টক টক ডালটা খেতে ভালো লাগবে। আম মুসুরি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে। ডালটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ডালটা নামিয়ে দিয়েছি, ওপরে ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডালটা আমার রেডি। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ঝুমা কিচেন।